लोगों बड़े यूट्यूब चैनल आप लोगों का स्वागत है। আজকে তাহলে আমাদের এই জায়গাটা সুইমিং পুল হতে চলেছে। হ্যাঁ, সকালের 6টা বাজে আমাদের এখানে সুইমিং পুল হতে চলেছে। সত্যি ঘুমিয়ে গেল গা। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের সুইমিং পুল। বুম, আমাদের এখানটায় পুরা 1.5 সপ্তাহ ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে এই ফলাফল, জলের জল। একটু পরে বন্যা হইতে পারে এখানটায়, দেখি কতটুকু জল বাড়ে। আর বৃষ্টি চালু হয়ে গেছে, বৃষ্টি চালু হয়ে গেছে। ওয়েট গাইস, দেখো আমরা রাস্তা মধ্যে জল। এখন যাচ্ছে কলেজ বিড়ি মাঠে, দেখি কতটুকু জল আছে। আমাদের বিক্রম ভাই আসতেছে। কি জল, মারাত্মক জল। এই জায়গায় নদীর জল তো ঢুকে গেছে। গতিতে জল ঢুকতেছে, ভালোই তো বন্যা হবে। কতগুলো জল একবার ঢুকতেছে, এত স্পিডে। আবার ছোটবেলা ফিলিংস আসতেছে। মনে হয় তো বড় বন্যা হবে না। বড় বন্যা করতে হবে, এটা মাঠ অব্দি ঠেক। আমাদের এই জায়গার বন্যা 3 বছর পরে হচ্ছে। দেখি কত বড় হয় বন্যাটা, দেখতে থাকো। আর যে স্পিডে জল ঢুকতেছে, মনে হয় তো ভালোই বন্যা হবে, কিন্তু 2017 মতন হবে না। এত বড় বন্যা লাগেও না। 2017 যে বন্যা হয়েছিল, আমার ইঞ্চিতে বেঁচে গেছে। আমার হাইটের উপর দিয়ে জল গেছে, আচ্ছা ডাবল। সকালের 6:30 বাজে মুখ টুক ধুয়ে নিলাম, আর মোবাইলটা চার্জে বসে দিলাম, কারেন্ট বলে যাবে। আর যদি কারেন্ট যদি না থাকে তো ব্লকটাকে বলবে। আর আমাদের বাড়িতে এখন জল ঢুকে নিয়ে গা ঢুকে যাবে, 7টা 8টার দিকে ঢুকে যাবে জল। জল ঢুকে গেলেই তো সুইমিং পুল। তো গাইস, আমাদের রাস্তার মধ্যে জল ঢুকে গেছে। দেখতে জল ঢুকে গেল গা। কত জল হয়ে গেছে। আমি এতক্ষণ বাড়িতেই ছিলাম শুয়া। সো দেখো আমাদের সুইমিং পুল দেশি। Oh my god! শিবুম, পাবজিটা অন করো, পাবজিটা অন করো। সো দেখো তখন কেমন ছিল আর এখন কেমন হয়ে গেল। আর আবার পুরা ঠান্ডা লাগতেছে। আর আমাদের কলটা ডুবে গেছে। ও ভাই সাহাব, গাইস পুরা ঠান্ডা লাগতেছে। আর এতক্ষণ বাড়িতে ছিলাম, টেরি পাইনি যে জল কখন বাইরে গেছে আর কখন আমাদের বাড়িতে ঢুকে গেছে জল। আর যাচ্ছি আর একটা বন্ধুর বাড়িতে ডাকতে। ও বিক্রমদের বাড়িতেও যাইতে লাগবে একটু পরে, ওরও নিয়ে আসবো। সোয়েটার মধ্যে লাগতো। এখানটার জল তো প্রচুর পরিষ্কার, মনে হচ্ছে পাটাও সেই চুল কাচ্ছে। 3 বছর পরে আমুল কুল, একদম আমুল কুলের মতন জল। আর
3 বছর পরে বন্যার জলটা পাঠাচ্ছে, इतनी खुशी। सो बने रहो वीडियो पर गाइस। দেখো আমাদের মাঠের কি অবস্থা, এই মাঠটাও গেছেই। কি অবস্থা ছিল তখন আর এখন কি অবস্থা হয়ে গেছে, পুরো জলে জল। চল বা নদী থেকে ঘুরে আসি, চল ব্রিজে যাবো, দেখি জলের অবস্থা কেমন, কত দূর বাড়ছে আর ব্রিজে কত অব্দি উঠছে। এই তো এইগুলা ভিডিওতে না দেখাই আমি। সুমনের সব কথা আমার ভালো লাগলো, জুতা খুলে আসতে, হাফ প্যান্ট পরে আসতে। আরে আমি কি জানি ফুল প্যান্ট যে পরলাম, আমি কি জানি জলে তো পারবে। এ চন্ডি চন্ডি, এ আগাও, এ গাড়ি আগাও। দেখো আমার কত জল পার হয়ে আসলাম। ও বাপরে বাপ, এই জলটা পার করে আসলাম। ওর মোবাইলে 85% চার্জ আছে, কারেন্ট যে কবে যাবে কে জানে। পায়ের মধ্যে ব্যথা, ভালো দিয়ে হাঁটতে লাগবে। মা বাঁচাও, মা আমাদের বন্যা থেকে বাঁচাও। দেখলাই তো ব্রিজে কেমন জল, আর কেউ যদি হেল্প করতে চাও তাহলে নৌকা নিয়ে এসে পড়ো। দেখো কিভাবে আমরা বাড়ি যাই। কি হয় দেখাবো জল, আমরা আসি তোমাদের সাথে। আমরা চেঞ্জারটা দেখা ভাইবো না যে স্টাইল মারতেছে, আমার চোখে একটু ডিস্টার্ব আছে। তো ডিস্টার্ব মানে ও ড্রাকুলা হয়ে গেছে, দিনের বেলা বুঝেই তো, দিনের বেলা ও দেখতে পায় না, এই জন্য চশমা লাগে। চেঞ্জার থিংস। সো দেখো কি ব্যাপার, আমরা বাড়ি যাই। ও কি জল আছে, এই জন্য এমন করে করলাম। সামনে ভগবান ভগবান সুমন প্যান নিচে গেছে, সুমনের লুঙ্গি ভাই লাগতেছে পাথরে। কাকা এই বন্যা তো কাজ। ভাই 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 প্যান ভিজা গেল মনে হয়। আরে আরে ডুব মারো রে। ও জল কমেছে না না না, বিছে দেখি না, বিছে নাই। ও বা এগুলা কালা কালা কি ব্যাকটেরিয়া। ছি, ও বিক্রম পরিষ্কার করতে যাইতেছে। ও বিক্রম কত ভালো একদম। এই দেখ তোর পিছনে আমি ডাবল লেয়ার ফিল্টার। বিক্রম এত ভালো কেন, আরো পরিষ্কার কর বিক্রম সামনেটা। এ ধর ধর গাইস, জল তো প্রচুর পরিমাণে ঢুকে গেছে গা, ভালোই জল বেড়ে গেছে। অনেক জল আছে, অনেক।
এর জন্য বলছিলাম বুড়ি রাস্তা দিয়ে বানাবে তারাই ভোট দিতে। এখন রাস্তাগুলো কেন ভাই না? লাভ তো তোমারই, পাথর পুথর তো সব তোমার বাড়িতে যাবে, বিল্ডিং হয়ে যাবে রাস্তার পাশে দিয়া। ভাই কত জল ছিল, উফ, তাও পার হইলাম ক্যামেরা নিয়ে। ও তাও ব্যথা লাগতেছে পায়ের মধ্যে। ওকে গাইস, এখন বাড়ি যেতে লাগবে। বাড়ি থেকে ডাকতেছে যে জল ঢুকতেছে বাড়িতে। ও তো বাড়িতে যাইতে লাগবে, বাড়িতে জল ঢুকতেছে প্রচুর পরিমাণে, আর মাও ডাকতেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা এখানেই বন্ধ করতেছি। ওকে।